আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় এই রুবিক্স কিউবটি মেলানোর জন্য অনেক চিন্তিত থাকেন। আসলে এটা কোনো চিন্তার বিষয় না, এটা শুধুমাত্র কিছু সূত্র প্রয়োগের বিষয় এবং বোঝার বিষয়। এই রুবিক্স কিউবটি এখন আমরা খুব সহজে কিভাবে মেলানো যায় সেই পদ্ধতিটি আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। এটি একটি রুবিক্স কিউব, এটি মেলানো আছে। এখন আমরা এটিকে ঘুরিয়ে উল্টা পাল্টা করে ফেলি। আমরা রুবিক্স কিউবটি পুরোটাই উল্টো করে ফেললাম, একটি কালারও কিন্তু মিল নেই। এখন আমরা এটাকে কিভাবে মিলকরণ করা যায় সেই পদ্ধতিটি আমরা এখন দেখব। আমাদের প্রথমে যে কোনো একটি কালার সিলেক্ট করতে হবে। আমরা জানি মাঝখানে যে সেন্টারগুলো রয়েছে এগুলো পরিবর্তিত হবে না, এগুলো অপরিবর্তিত। অতএব আমরা যে কোনো একটি সেন্টার ঠিক করে নেব। আমরা সাদার সেন্টারটি আমরা ঠিক করে নিয়েছি, তাহলে আমরা যেহেতু সাদার সেন্টারটি ঠিক করে নিয়েছি, আমরা তার বিপরীতে যে সেন্টারটি রয়েছে সেই সেন্টারের একটি প্লাস তৈরি করব। আমরা দেখতে পাচ্ছি অলরেডি একটি সাদা তৈরি হয়ে আছে। আমরা বাকি সাদাগুলোর একটি প্লাস তৈরি করব। প্লাস তৈরি করাটা খুব সহজ, এর কোনো সূত্র প্রয়োগ করে না। আমাদের প্লাসটি তৈরি হয়ে গেছে। অনেক সময় এই কর্নারগুলোতে এই সাদাগুলো এসে থাকে, এগুলো কোনো ফ্যাক্টর না। আমাদের ফ্যাক্টর হলো সাদা প্লাস তৈরি করা। আমাদের প্লাসটি হয়ে গেছে। এখন আমরা মাঝখানের সেন্টারের সাথে এই মাঝখানের এজটি মিলাতে হবে। আমরা এখানে আছে সবুজ, তাই সবুজের এজের সাথে সবুজটি আমরা মিলিয়ে ফেললাম। এবার এটাকে দুইবার ঘোরালেই সাদার সাথে সাদা মিলে যাবে। ঠিক একইভাবে আমরা আবার এখানে আছে নীল, নীলের সাথে আমরা নীলটি কোথায় আছে সেকালে খুঁজে পেয়েছি। আমরা এবার আবার এটাকে দুইবার ঘুরিয়ে দেব, এই সাদার সাথে সাদা চলে আসবে। ঠিক একইভাবে লালের সাথে লাল মিলে আছে, আমরা এটাকে দুইবার ঘুরিয়ে দেব। কমলার সাথে কমলাকে আমরা মিলকরণ করব। এবার এটাকে আমরা দুইবার ঘুরিয়ে দেব। এবার দেখতে পাচ্ছেন আপনারা আমাদের প্লাসটি তৈরি হয়ে গেছে। এখন আমরা কর্নারগুলো ম্যাচিং করব। কর্নারগুলো ম্যাচ করতে হলে আমাদের তিনটি কালার খেয়াল রাখতে হবে। তিনটি কালার, সেই তিনটি কালার হলো এখানে আছে নীল, সবুজ, হলুদ। আমরা এখানে সাদা আনবো। সাদা এজটি আনতে হলে আমাদের দেখতে হবে কোথায় সাদা রয়েছে। এখানে আমাদের একটি সাদা এজ রয়েছে, কিন্তু এখানে রয়েছে নীল। নীলের সাথে নীলের এজটি মিলে গেছে, কিন্তু এখানে আছে নীলের সাথে এখানে লাল আছে। এই এজটি আমাদের বুঝতে হবে যে এজটি মিল আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এএসটি লাল, এখানে আছে নীল, এএসটি মিল, এএসটি নীলের সাথে মিলেছে। এই কমলার সাথে মিলেছে, তাহলে আমাদের এই কর্নারটি সঠিক স্থানে রয়েছে। আমরা এই সূত্রটি একবার প্রয়োগ করেছি, মিলে গেছে আমাদের। এবার আমরা এই কর্নারটি নীল আছে, এখানে লাল আছে, সঠিক স্থানে এই কর্নারটি
এই টিটি তৈরি করব। উপরে আছে কমলা, কমলা আছে আমাদের বাম পাশে। সূত্র প্রায় সেমই, একটা সূত্র পারলে সবগুলোই খুব সহজেই মিলানো যায়। ঠিক একইভাবে এদিকে টি তৈরি করলাম। উপরে আছে আমাদের নীল, নীল আছে আমাদের বাম পাশে। যেহেতু বাম পাশে আছে আমরা বামের সূত্রটি প্রয়োগ করব। কিভাবে আমরা টি তৈরি করব, এবং উপরে আছে নীল, নীল আছে আমাদের ডান পাশে। যেহেতু ডান পাশে আছে সূত্রটি আমাদের প্রয়োগ করতে হবে। এবার একইভাবে আমরা সবগুলো সূত্র প্রয়োগ করার পরে আমাদের যে সেকেন্ড লেয়ারটি সেটি মিলে গেছে। সবগুলো আমাদের সেকেন্ড লেয়ারটি মিলানো হয়ে গেছে। এখন আমরা থার্ড লেয়ারটি তৈরি করব। থার্ড লেয়ারটি তৈরি করতে হলে আমাদের প্রথমে এই হলুদটিকে উপরে উঠাতে হবে। উপরে উঠাতে হলে এই সূত্রটি প্রয়োগ করতে হবে। আমাদের হলুদ কালারটি উপরে উঠে গেছে এবং সেই সাথে আমাদের একটি প্লাসও তৈরি হয়ে গেছে। প্লাস তৈরি হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে কমলার সাথে কমলার এসটি মিলে গেছে এবং লালের সাথে লালের এসটি মিলে গেছে, কিন্তু এই সবুজের সাথে সবুজের এসটি মিলে নেই এবং নীলের সাথেও নীলের এসটি মিলে নেই। তাহলে এই সবুজটা আমাদেরকে এই এজের সাথে মিলাতে হবে এবং এই নীলটা এই এজের সাথে মিলাতে হবে। সুতরাং আমরা এই একটিকে আমাদের পিছনে রাখবো এবং আরেকটিকে আমাদের ডান পাশে রাখবো। একটিকে ডান পাশে এবং একটিকে পিছনে রেখে আমরা এই সূত্রটি প্রয়োগ করব। এবার আমাদের সবগুলো এজ মিলে গেছে। নীলের সাথে নীল, সবুজের সাথে সবুজ, লালের সাথে লাল এবং কমলার সাথে কমলা মিলে গেছে। এখন আমাদের কর্নারগুলো ম্যাচিং করতে হবে। কর্নারগুলো ম্যাচিং করতে হলে আমাদের আগে দেখতে হবে কোনো কর্নার মিলে আছে কিনা আগে থেকে। আমরা দেখতে পাচ্ছি একটি কর্নার আগে থেকে মিলে আছে, নীলের সাথে নীল এবং কমলার সাথে কমলা। এবার আমাদের বাকি এজগুলো মিলাতে হবে। আমরা দেখতে পাচ্ছি বাকি এজগুলো মিলে গেছে এবং সেই সাথে আমাদের পুরো রুবিক্স কিউবটাই মিলে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এভাবেই আপনারা বাকি এজগুলো মিলিয়ে ফেলবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফেসবুক, টুইটার, ইউটিউব, আপনাদের বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন। এবং এই রুবিক্স কিউব মেলাতে যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং আমাদের এই সজীব মাল্টিমিডিয়া পেজে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আশা করি ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও আপনারা আমার মাধ্যমে পেয়ে যাবেন।